নমস্কার বন্ধুরা, বানির হেসেলের রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একদম নিরামিষভাবে ইউনিক পদ্ধতিতে ক্যারট বুলেট বা গাজরের কাটলেট। এটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। বিকেলে আমরা এটা স্ন্যাক্স হিসেবে পরিবেশন করতে পারি। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। ক্যারট বুলেট বা গাজরের কাটলেট তৈরি করার জন্য লাগবে গাজর, তবে এখানে গাজরের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। আমি এখানে 3টে গাজর নিয়েছি আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, তবে লঙ্কার ঝালটা যে যা স্বাদ অনুযায়ী বাড়ি বা কমিয়ে নিতে পারেন। এটাকেও কুচি কুচি করে নেব। আমি এখানে কিছুটা বিলিতি ধনেপাতা ব্যবহার করলাম, তবে বাজারে ধনেপাতাও কিন্তু দেওয়া যেতে পারে। আমার কাছে এই মুহূর্তে নেই, তাই এটাই ব্যবহার করছি। এটাকেও এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেল। এখন নিয়ে নেব একটা মিক্সিং বোল। এরপর এর মধ্যে এক এক করে লঙ্কা আর ধনেপাতা কুচিটা এর মধ্যে দিয়ে দেব। এখন গাজরগুলিকে আমি ঠিক এইভাবে একটা গ্রেটারে ঘষে নিচ্ছি, তবে এখানে বটি বা ছুরির সাহায্যেও কিন্তু গাজরগুলিকে কেটে নেওয়া যেতে পারে। তো আমার এগুলি কাটা হয়ে গেছে, আমি এটাকে মিক্সিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। পরিবারের সদস্য অনুযায়ী কিন্তু গাজরের পরিমাণটা বাড়ানো বা কমানো যেতে পারে। অনেক বাচ্চারাই আছে সবজি খেতে চায় না, তো সেই সব বাচ্চাদের ক্ষেত্রে যদি এইভাবে কাটলেট তৈরি করে খাওয়ানো যায়, ওরা কিন্তু বুঝবেও না যে এর মধ্যে সবজি আছে। আর এগুলি যেহেতু খুব ক্রিস্পি হয়, বাচ্চারা এগুলি খুবই মজা করে খাবে। তো একটা স্পুনের সাহায্যে গাজর, ধনেপাতা, লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব কাস্টার্ড পাউডার 2 টেবিল স্পুন। আমি এখানে ভ্যানিলা কাস্টার্ড পাউডারটা ব্যবহার করেছি। এই ভ্যানিলা কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণে কিন্তু কাটলেটগুলি খেতে আরও বেশি ভালো লাগবে। এরপর এর মধ্যে দেব 2 টেবিল স্পুন বেসন। দিচ্ছি এর মধ্যে 1 টেবিল স্পুন ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণ হলো কারণ এটার মধ্যে একটা চটপটা টেস্ট আছে, ওর জন্যই দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো 1/2 টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো। এবার একটা স্পুনের সাহায্যে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে বেসনটা ব্যবহার করছি বাইন্ডিংয়ের জন্য, তবে এই জায়গায় ময়দাটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। এরপর এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী নুন। আমি এখানে 1 টিস্পুন নুন দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব এর মধ্যে মিডিয়াম সাইজে 2টো আলু। আমি এই আলুটাকে আগে থেকে সেদ্ধ করে স্ম্যাশ করে রেখেছিলাম। এখন আলুটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়েই মেখে নিচ্ছি, যেহেতু আমি এখানে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি আর গাজরটা এখানে কাঁচা অবস্থায় আছে, তাই সমস্ত উপকরণগুলিকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নেওয়ার ফলে কিন্তু কাটলেটগুলি খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমার এখানে মিশ্রণটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব ক্যারট বুলেট বা গাজরের কাটলেটগুলি তৈরি করার জন্য। তার জন্য আমি এরকম একটা বাটিতে মোটামুটি 1.25 বাটির মতো চিড়ে নিয়ে নিয়েছি। আমি আজকে কোটিংটা চিড়ে দিয়ে করে দেখাচ্ছি, আর এইভাবে করার ফলে আশা করি আপনাদের সবারই খুব পছন্দ হবে। এবার আমি চিড়েটাকে মিক্সিং জারের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে খুব ভালো মতো গুঁড়ো করে নিতে হবে। এখন চলে যাব একটা ব্যাটার তৈরি করার জন্য। তার জন্য একটা ছোট কাচের বোল নিয়েছি। এখন এর মধ্যে দেব 2 টেবিল স্পুন অ্যারারুট। আমি অ্যারারুট দিয়ে করে দেখাচ্ছি, তবে এর পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যেতে পারে। আমি এখানে যে মিশ্রণটা তৈরি করছি দেখতেই পাচ্ছেন, এখানে কোনো ঘন মিশ্রণ তৈরি করতে হবে না, জাস্ট একটু পাতলা মিশ্রণ তৈরি করে নিলেই হয়ে যাবে। তো আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিলাম। এদিকে যে চিড়েটাকে আমি মিক্সিং জারের মধ্যে নিয়েছিলাম সেটাকে একবার দেখিয়ে দিচ্ছি আমি কীরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন আমি ঠিক এইরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। এটাই কিন্তু ব্রেড ক্রামসের কাজ করবে। এখানে চিড়ের পরিবর্তে ব্রেড ক্রামসও ব্যবহার করা যেতে পারে, তবে ব্রেড ক্রামসের পরিবর্তে যদি চিড়ে দিয়ে করা যায়, কাটলেটগুলি খেতে কিন্তু আরও অসাধারণ লাগবে। এখন আমি হাতে একটু সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিলাম চপগুলি তৈরি করার সুবিধার্থে। তো আমি এই মিশ্রণটি থেকে কিছুটা অংশ হাতের মধ্যে নিয়ে ঠিক এই রকমভাবে চেপে চেপে একটু লম্বাটে শেপ দিয়ে নেব। একই রকমভাবে আমি বাকি চপগুলিকেও তৈরি করে নেব, তবে আমি এখানে ডিপ ফ্রাই করে দেখাবো। যদি কেউ এখানে তেলটাকে অ্যাভয়েড করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু এটাকে শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। আমি পার্সোনালি মনে করি যদি শ্যালো ফ্রাই করতে চান, তো সেক্ষেত্রে এই কাটলেটগুলিকে স্কোয়ার শেপে কেটে নিলেই ভালো হয়। তো আমি এখানে সবকটাকে তৈরি করে নিয়েছি।
এবার যে বাটিটার মধ্যে আমি অ্যারারুটটা গুলে রেখেছিলাম সেই বাটিটাকে এখন নিয়ে নেব। তারপর আবারও মিশ্রণটিকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে নতুন করে কিছু বলার নেই, তবুও বলছি, গাজরের মণ্ডগুলি প্রথমে অ্যারারুটের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে চিড়ের ওপর কোটিং করতে হবে। আমি এখানে একবার করে কোটিং করে নিচ্ছি, তবে পছন্দ অনুযায়ী কিন্তু এখানে দুবারও কিন্তু কোটিং করা যেতে পারে। আর এইভাবে কোটিং করে নিয়ে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে স্টোরও করে রেখে দিতে পারেন। তো আমি এখানে একই রকমভাবে প্রত্যেকটা কাটলেট অ্যারারুটের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপরে চিড়ের ওপর কোটিং করে নিলাম। তো আমি এখানে পুরোটাই তৈরি করে নিয়েছি। এখন চলে যাবে এগুলি ভাজার জন্য। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম হাইতে দিয়ে কড়াইটাকে গরম করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার পর আমি এর মধ্যে কাটলেটগুলো এক এক করে ছেড়ে দেব। তবে খুব সাবধানে এগুলিকে ছাড়তে হবে, না হলে কিন্তু গায়ে তেল ছিটে আসতে পারে। তো আমি এখানে 3টে করে প্রথমে কাটলেট দিয়ে দিচ্ছি। আর এই কাটলেটগুলি দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, কারণ প্রথমেই যদি আঁচটাকে হাইতে দেওয়া যায় তাহলে কিন্তু একদম কালো হয়ে যাবে, দেখতে একদম ভালো লাগবে না। যখন এরকম গোল্ডেন ফ্রাই হবে তখনই কিন্তু এগুলিকে তুলে নিতে হবে। একই রকমভাবে আমি বাকিগুলিকেও ভেজে নিয়েছি। আমি এখানে একটা ঝাঁঝরির সাহায্যে এগুলিকে উল্টে পাল্টে দিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই কম উপকরণে দারুণ স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি। যদি আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে প্রচুর লাইক শেয়ার করুন। আর এইভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।